আমরা এই মুহূর্তে পেয়ে গেছি দুজন শিল্পী বন্ধুকে। আপনারা কোথা থেকে আসছেন? আমি ব্যান্ডেল থেকে আসছি। আমি প্রিয়াঙ্কি সেন। আমি চন্দননগর থেকে আসছি। আমার নাম অর্পিতা মুখার্জি। চলুন আপনাদের পরিবেশনা শুনে নেওয়া যাক। আয় ফাগুন রং মেখে বসন্তের হিন্দোলায়, ফুল দোলে চুল দোলে গান বলে দুলবি আয়। আয় রঙের দক্ষিণোপায় ঝরা পাতার পূর্ণিমায়, আয় বকুল আয় মুকুল যাক দুকুল দূর সীমায়। আয় চাপা আয় পলাশ আয় শিমুল ডাল ভরে, জোছনাতে প্রাণ মাতে মৌতাতের গান ধরে। আয় পাতার কানাকানি বকুল বন মরমরে, আয় পাগল দে দোল দোল বসন্তের অন্তরে। প্রাণের প্রাণ যাই ভরে আলোর ঢেউ জ্যোৎস্নাতে, মন মাতে কার সাথে এই রাতের রোশনাতে। মল্লিকার হিন্দোলায় মঞ্জরির চৌদোলায়, পিয়াল বন উতাল মন মঞ্জিরের নৌদোলায়। দুলছে চাঁদ দুলছে রাত দুলছে মেঘ বন্দোলে, মৌমাছির গুঞ্জনে প্রাণ দোলে মন দোলে। কোন রঙে রং দিবি বসন্তর বসন্তর, রং শাসন খুচুক আর রংধনুর আসন্তর। বসন্ত আজ রঙিন কথা বলে, চোখের আলোয় স্বপ্ন নদীর ঢেউ। শিমুল পলাশ বিনম্র সংলাপে আবির রঙে ডাক দিয়ে যায় কেউ। আজকে আমি দক্ষিণ হাওয়া হয়ে বিকেল বেলা তোর ঘরেতে হঠাৎ যাব বয়ে। সারা গায়ে বুলিয়ে দেব আঙুল এলোমেলো। তুই ভাববি এই তো বুঝি ফাগুন হাওয়া এলো। গুনগুনিয়ে উঠবি গে ফাগুন দিনের সুর। কানায় কানায় প্রেমের আবেগ আনন্দে ভরপুর। গাইবি কোকিল কুহু স্বরে লুকিয়ে গাছের ডালে। আমি তখন পালিয়ে যাব চুমু দিয়ে তোর গালে। আমাকে তুই চিনতে পেরে ধরতে যাবি ছুটে। ঠিক তখনই পলাশ কুড়ি উঠবে গাছে ফুটে। কেমন করে ধরবি আমায় বল তো দেখি শুনি। আমি যে তোর দক্ষিণ হাওয়া বসন্ত ফাল্গুনি। আজি দক্ষিণ দুয়ার খোলা আজি দক্ষিণ দুয়ার। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা আজি দক্ষিণ দুয়ার। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি। রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে। আগেও দেখা হয়েছে জানি এবার দেখা ফাঁকি। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি। আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরী। আশমিরাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন। হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু। তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না মানুক। একদাগে সই যায় না ফাগুন থাকে সে গুঞ্জনে। দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পড়াবো অন্তরা। গানের মতো বাঁধলে জানি যায় না তফাৎ করা। একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি। এই কবিতাটার রেস ধরেই বলি, একটি রবি ঠাকুরের একটি গানের কথা মনে পড়ে গেল। বলি একটুখানি শোনাচ্ছি গানটা। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। বসন্ত আজ হাতের উপর হাত, বসুন্ধরায় মোহন বাঁশির সুর। রুদ্র পলাশ রবীন্দ্র গান বাজে,
হৃদয় খোঁজে আমার অচিনপুর। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহারী। এমনি তর নানা সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ। কুহেলের দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে। নাচেতে শীত কুহেলি ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি ওলো ও শ্যাম দুলালি, তমালে ঠাল্লি লালি নীলিমার লাল দেয়ালা। ওলো ও ব্যস্ত বাগিস মাধবেরই নকুল নবিশ, মধুরাত নাই হতে ইস মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন নাচেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে পুরিনি পানের হিঙুল। গাহিনী কোয়েল সখী মরল গরল ভুখি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা সেই বকছি মিছে ওলো দেখ শ্যামের পিছে, মোরা সেই বকছি মিছে ওলো দেখ শ্যামের পিছে। এসেছে কে এসেছে দুলে কার চেলি লালি, তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, ইলি শ্যাম আসবে নিরাই শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায় ফুলে হয় ফুলের আকাশ। এলে শ্যাম বংশীধারী গোপনের কপছিয়ারি, ফুলে সব শ্যাম পিয়ারি ফুলে যায় ছাড় কেহ বাস। 87 মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পাই তার পদ্ম ডোলে দিল মন আলা করি, পাই তার পদ্ম ডোলে দিল মন আলা করি। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। তোমার আপন রাগে তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। বোধের দিশায় পরম্পরার আলো, অন্তর জালে বিশ্বটা আজ গ্রাম। বসন্ত আজ পুষ্পিত সৌরভে জানাই তোমায় নন্দিত সম্মান। বসন্ত আজ পুষ্পিত সৌরভে জানাই তোমায় নন্দিত সম্মান। আপনাদের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানাই অনেক অনেক। কবিতা কিংবা গান নৃত্য আর অঙ্কন ভরিয়ে দেবে মন প্রাণ। আড্ডা জাংশন আড্ডা জাংশন আড্ডা জাংশন। আমরা পেয়ে গেছি আজকে একজন শিল্পী বন্ধুকে। তো আপনার নাম? আমার নাম হচ্ছে নীলাদ্রি শেখর পাল। কোথা থেকে এসেছেন? আমি এসেছি বাগুইয়াটি থেকে। কোন কবিতা আবৃত্তি করছেন আপনি আজকে? বসন্তকাল, প্রকৃতিতে বসন্ত এসে গেছে। তো এই কবি সাহিত্যিক যারা আছেন তারা এই বসন্তকে বলেছেন প্রেমের ঋতু। কেন? শীতকালে যখন প্রকৃতি যখন একটা রুক্ষ এবং শুষ্ক রূপ ধারণ করে, গাছের পাতা ঝরে যায়, তখন প্রকৃতি যখন একটা নিস্তেজ হয়ে যায়, তারপরে যখন প্রকৃতিতে যখন বসন্ত আগমন ঘটে, তখন প্রকৃতিতে একটা নতুন রূপের সঞ্চার হয়। প্রকৃতি একটা নতুন রূপ ধারণ করে, গাছে গাছে নতুন পাতা গজায়, ফুল ওঠে। সেজন্য প্রকৃতিকে, বসন্তকে প্রকৃতিতে বলা হয় হচ্ছে প্রেমের ঋতু। ঠিক তেমনি ভাবে একটা মানুষ যখন সে তার কৈশোর শেষ করে যখন যৌবনে উত্তীর্ণ হয়, তখন তার মধ্যে সর্বপ্রথম যে ভাবনা, যে মানসিকতার সৃষ্টি হয়, সেটা হচ্ছে প্রেম। তো সেজন্যই এই রূপক অর্থে কবি সাহিত্যিকরা এই বসন্তকালকে বলেছেন প্রেমের ঋতু। কিন্তু এই যে প্রেম, সেটা তো আর সবসময় থাকে না। সেটা একটা সময় গিয়ে, যেহেতু প্রকৃতি জগৎ যেহেতু অনিত্য, সবকিছুরই একটা সময় অবসান ঘটে, সায়াহ্ন ঘনিয়ে আসে, সেরকম প্রেমও একটা সময় প্রেমেরও সায়াহ্ন ঘটে। তো সেরকমই একটা কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন শেষ বসন্ত।
আজিকার দিন না ফুরাতে, হবে মোরে আশা পুরাতে। শুধু এবারের মতো বসন্তের ফুল যত, যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহার একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছিল তাই। হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে। দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি জল পাবো আশা করি। রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি। ভাবনা রেখো না মনে কোনো, পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে। হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে, বন সরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করু ত্রাসে। বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব পিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। খুব সুন্দর একটা উপস্থাপনা দেখলাম, পরবর্তী কবিতায় চলে যাব। এবার আমি যে কবিতাটা আবৃত্তি করছি সেটা হচ্ছে, কিছুদিন আগেই তো গেল বসন্ত উৎসব, হোলি। তো বসন্ত মানেই তো রঙের খেলা, হোলি উৎসব, সবাই রং নিয়ে মেতে উঠে আনন্দ উৎসবে। তো সেরকম একটা কবিতা রামচন্দ্র পালের লেখা, বসন্ত উৎসব। আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস। আমি খোয়াই প্রান্তবাসীর একা বাউল নদীর হাহুতাস। আজ ছিল দিলখোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব। শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনাজরির শাড়ি মেশাইবে সমান। আবির হয়ে উঠত এমন শান্তি নিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব। আজ রাতে ঘোর পূর্ণিমা, আজ সবকিছু সম্ভব। ধন্যবাদ, নমস্কার। আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।